হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন সবাই এখন বাথরুমে। অ্যানি বাথরুমে, তারপর এই যে ডলি বাথরুমে, এই ডলি এই যে দিকে, তারপর সম্রাট বাথরুমে, বিকজ আমি বাথরুমে। তাই আমি যখন যেখানে যাব তখন এরাও সেখানে উপস্থিত, মানে এরা আমাকে চোখে হারাতে চায় না। বাথরুমে বসে আছে, আমি বাথরুম থেকে বের হয়ে যাব, ওরাও মুহূর্তের মধ্যে বের হয়ে যাবে, আমি যেখানে যাব সেখানে।